আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি জিএমসির 1.5 টনের একটি পিকআপ। তো এই পিকআপটির বর্তমান দাম কত এবং এর ডাউন পেমেন্ট কত বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো এখনও যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই গাড়িতে কিন্তু এই মাসে যদি আপনারা বুকিং দেন, অর্থাৎ পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু এই গাড়ি বুকিং দেওয়ার সাথে সাথে আপনি একটি ফ্রিজ অথবা টিভি পেয়ে যাচ্ছেন। তো গাড়ির ডিজাইন আপনারা অলরেডি দেখে ফেলেছেন। এই গাড়িটির ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো গাড়ির ডিজাইনটি দেখতে পাচ্ছেন, সামনে হচ্ছে হলুদ কেবিন, পিছনে হচ্ছে নীল রঙের বডি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে এই গাড়িতে। এবং পিছনের সাইড দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু চাইলে আপনারা মুরগির গাড়ি হিসেবে ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের পণ্য পরিবহন করতে পারেন। এটা হচ্ছে 12 ফিটের 1.5 টনের একটি গাড়ি। আর এই গাড়িতে কিন্তু ইঞ্জিন হিসেবে পেয়ে যাবেন ইসুজুর 4JB1 টার্বো চার্জার 2771 সিসির পাওয়ারফুল একটি ইঞ্জিন। আর এই গাড়ি থেকে আপনার পাওয়ার হিসেবে পেয়ে যাবেন 91 হর্স পাওয়ারের মতো। আর এই গাড়ির ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, ড্রাইভার প্লাস 2 জন অনায়াসে বসতে পারবেন। স্টিয়ারিং হিসেবে কিন্তু পাওয়ার স্টিয়ারিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর আপনার গাড়ির কাগজপাতি রাখার জন্য কিন্তু কেবিনের উপরের সাইডে একটা অংশ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন, আর মিটারগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল মিটার এখানে ব্যবহার করা হয়েছে, কোনো অ্যানালগ মিটার পাচ্ছেন না। ড্যাশবোর্ড প্যানেল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু ড্যাশবোর্ড প্যানেল আপনারা এই গাড়িতে পেয়ে যাবেন। আর এই গাড়িতে কিন্তু ব্যবহার করা হয়েছে 5 স্পিড একটি ম্যানুয়াল গিয়ার বক্স এবং রিভার্স সহ 6টি গিয়ার। তো দেখতেই পাচ্ছেন গাড়ির সামনের অংশ ডেকোরেশন, এত সুন্দর একটি ডেকোরেশন করা এই গাড়ির ভিতরে। আপনার কিন্তু খুব স্বচ্ছন্দে এই গাড়িটি চালাতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাদের মোবাইল চার্জ দেওয়ার জন্য মোবাইলের পোর্ট রয়েছে, গান শোনার জন্য MP3 প্লেয়ার। ওভারঅল একটা গাড়িতে যা কিছু থাকার দরকার সবই কিন্তু এই গাড়িটির কেবিনের অংশ পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িতে ব্যবহার করা হয়েছে 650/16 সাইজের চাকা। তো দেখতেই পাচ্ছেন গাড়ির বডির অংশ, যে কোনো ধরনের পণ্য কিন্তু আপনি এই গাড়িতে পরিবহন করতে পারবেন, সেইভাবে কিন্তু এই গাড়িটির বডি তৈরি করা হয়েছে। আর এই গাড়িটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 83 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটির টপ স্পিড হচ্ছে 100 কিলোমিটার প্রতি ঘন্টায়। তো গাড়ির নিচের অংশ দেখতে পাচ্ছেন। তো যারা আসলে 1.5 টনের ভিতরে ভালো একটি গাড়ি খুঁজছিলেন তারা কিন্তু চাইলে এই গাড়িটি নিতে পারেন, কারণ হচ্ছে এই গাড়িটা ব্রেকিংয়ের দিক থেকে সব কোম্পানির 1.5 টনের গাড়ির থেকে এগিয়ে থাকবে। তার কারণ হচ্ছে এই গাড়িতে কিন্তু ব্যবহার করা হয়েছে ABS ব্রেকিং সিস্টেম, যেটা কিন্তু 1.5 টন সেগমেন্টে অন্য কোনো গাড়িতে ব্যবহার করা হয়নি। আপনারা শুধু এই গাড়িতেই পেয়ে যাচ্ছেন ABS ব্রেকিং সিস্টেম। তো যারা আসলে ভালো একটি 1.5 টনের গাড়ি খুঁজছিলেন তারা কিন্তু চাইলে এই গাড়িটি নিতে পারেন। স্ক্রিনে আমি শোরুমের নাম্বার দিয়ে দিব। বর্তমানে কিন্তু রমজান মাস উপলক্ষে এই শোরুমে কিন্তু রয়েছে বিশাল একটি অফার, সেটা হচ্ছে যে কোনো মডেলের গাড়ি বুকিং দিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টিভি এবং ফ্রিজ। তো যারা আসলে গাড়ি নিতে যাচ্ছেন তারা দেরি না করে কিন্তু এই শোরুমে যোগাযোগ করতে পারেন এবং আপনার গাড়িটি বুকিং দেওয়ার সাথে সাথে একটি টিভি অথবা ফ্রিজ বুঝে নিতে পারেন। তো এই গাড়িটির বর্তমান প্রাইস রয়েছে 20,95,000 টাকা। আর ডাউন পেমেন্টটা হচ্ছে আলোচনা সাপেক্ষ। তো যারা আসলে JMCর গাড়ি খুঁজছিলেন বা 12 ফিটের গাড়ি খুঁজছিলেন, 1.5 টনের গাড়ি খুঁজছিলেন, তারা কিন্তু চাইলে এই গাড়িটি নিতে পারেন। স্ক্রিনে আমি শোরুমের নাম্বার দিয়ে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।